প্রচণ্ড শীতে ঠান্ডা লেগে অথবা যে কোনো সিজন চেঞ্জের সময় কিংবা অ্যালার্জিজনিত কারণে যদি খুব সর্দি হয়, নাক দিয়ে কাঁচা জল ঝরতে থাকে, খুব হাঁচি হয়, তাহলে একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধ আর্সেনিক অ্যালবাম 6 পোটেন্সি 2-3 ফোঁটা সামান্য জলে মিশিয়ে 1 ঘন্টা অন্তর কয়েকবার খান। তারপর একটু কম মনে হলে তখন সারাদিনে 2 বা 3 বার খান। কয়েকদিন পরেই দেখবেন এই সর্দি সম্পূর্ণ সেরে গেছে।